हेलो गाइस वेलकम बैक टू माय चैनल। सो जा फर्स्ट टाइम আমার চ্যানেলে এসো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দাও ফর মোর আপডেট। তো আমি আবার বাড়িতেই ব্লগ করছি, তো তোমাদের সাথে গল্প হবে, একটু আড্ডা হবে জমিয়ে, একটু খাওয়ার দাওয়ার হবে আর মন খুলে একটু কথা বলবো। তো তোমরা বলো কে কে রান্না করতে পারো, বিকজ আমি রান্না একটু আধটু পারি, মানে একটু আধটু আলু সেদ্ধ ভাত হয়তো করে নিতে পারলাম, কিন্তু আমি সেরকম রান্না করতে পারি না। তো তোমরা কে কে রান্না করতে পারো ভালো আমায় কমেন্ট সেকশানে জানাতে পারো। তোমরা তোমাদের রেসিপিও কিছু শেয়ার করতে পারো, আমি সেটা মাকে বলবো করতে। যে আমি যখন কলকাতায় থাকতাম তখন আমি টুকটাক করতাম, কিন্তু এখন অতটা পারি না। তো মা আমার প্রচুর মানে দারুণ রান্না করতে পারে, মায়ের হাতে রান্না আমার দারুণ লাগে খেতে। তো আজকে মা কিছু একটা স্পেশাল বানিয়েছে, তো এটা খাবো, ওইটা খেয়ে পরে বলবো কেমন খেতে হয়েছে আর তোমাদেরকেও জানাবো। তো বেশি দেরি না করে খাওয়া যাক, বিকজ আমার প্রচুর খিদে পেয়ে গেছে। চলো। তোমরা দেখে নিলে যে আমি আর কি খাচ্ছি। আজকে আমি খাচ্ছি দই বড়া, তো দারুণ দেখতে লাগছে, তোমরা দেখলে জিনিসটা। তো যে প্রিপারেশন দেখতে হয় আমি ভিডিও শেষে দিয়ে দেবো, দেখে নেবে কী করে প্রিপারেশন হবে, কী কী দিতে হবে না দিতে হবে। তারপর তো খেতে খেতে গল্প করা যাক। তো তোমাদের কাদের কাদের দই বড়া ভালো লাগে আমার কমেন্ট করে জানাবে। দারুণ হয়েছে, মানে এটা প্রথমত কাটতে হয়, আমি আগে কেটে নিই। কেটে কেটে জিনিসটাকে ভালো করে মেখে নিতে হয়, তাহলে টেস্টটা আরও ভালো আসে। কিন্তু আমি একটু বাইট নিয়ে দেখলাম, খুব দারুণ হয়েছে, নরম হয়েছে, টেস্ট আছে ভালো, মিষ্টি মিষ্টি আছে, হালকা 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 নোনতা নোনতা আছে, খুব দারুণ লাগছে। তো কেটে পরে দেখি কেমন লাগছে জিনিসটা। কিছু মনে করো না, কাটতে আমার একটু সময় লেগে গেল। তো এবারে খেয়ে দেখা যাক, বাইক নিয়ে দেখা কেটে পরে কেমন লাগছে। ভালো করে মিক্স করে নিয়েছি, এবারে চলো। ডাউন হয়েছে খেতে। তো দই বড়ার এইটা একটা প্রিপারেশন। আর যদি কোনো প্রিপারেশন তোমরা জানো দই বড়ার অন্য স্টাইলে কোনো, কমেন্ট করে জানাতে পারো, ট্রাই করে দেখবো। কিন্তু আমার এটা খুব ভালো লাগে। তোমরা সারাদিন কী করলে? আমি তো আজকে সকালে উঠলাম, নর্মাল দিন, লকডাউনের টাইম। সকালে উঠে ফোন কাটলাম, ল্যাব খেলাম, দিয়ে চান টান করলাম, দিয়ে আবার ফোন কাটলাম, খেলাম, দিয়ে আবার ফোন কাটতে একটু ঘুমিয়ে গেলাম। দিয়ে এই বিকাল সন্ধ্যার থেকে আবার শ্যুট করছি, এই এখন চলছে জীবন। তা আর একটু আছে, খেয়ে নিই, কমপ্লিট করে নিই, দিয়ে কথা বলছি। তো আমার এত খেতে ভালো লাগলো যে আবার আমি নিয়ে চলে এলাম, কিন্তু এবারে সত্যি খেয়ে পরে আমি কথা বলছি। তো গাইজ খাওয়া দাওয়া হয়ে গেল, হাত মুখ ধুয়ে নিয়েছি। তো সত্যি বলছি খুবই টেস্টি হয়েছিল দই বড়াটা, মানে খুবই দারুণ লাগলো। আর খিদেও পেয়েছিল, সেজন্য আরও বেশি আমার টেস্টি লেগেছে। আর বাড়িতে তোমরা ট্রাই করতে পারো এটা। আর যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর পাশে বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দিও ফর মোর আপডেটস। আর যদি আর কিছু ইমপ্রুভমেন্ট লাগে ভিডিওতে প্লিজ কমেন্ট করে জানিও, আমি সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। তো চলো, টাটা, বাই বাই।
একটু রেসিপিটা বলে দাও। রেসিপিটা হচ্ছে 250 গ্রাম বিরি কলার ডাল, সেটা 4-5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর মিক্সিতে ওটা বেটে নিতে হবে একটু ভালো করে, 2-4টে কাঁচা লঙ্কা দিয়ে তারপরে ভালো করে ফেটাতে হবে, খুব ভালো করে ফেটিয়ে তারপরে তেল চাপাতে হবে কড়াতে, সাদা তেল। সেই সাদা তেলের মধ্যে বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। তারপরে একটা বাটিতে নুন জল নিতে হবে, সেই জলের মধ্যে বড়াগুলো ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর তুলে চেপে হাতে করে চিপতে হবে, তুলে নিয়ে তারপরে দইয়ের মধ্যে ভেজাতে হবে। তারপরে একটা চাটনি বানাতে হবে তেঁতুল, সাদা তেল দিয়ে 5 ফোড়ন দিয়ে তেঁতুল জলটা ওই তেলের মধ্যে ঢেলে দিতে হবে, একটু নুন মিষ্টি দিতে হবে, দিয়ে তেঁতুলের চাটনি হয়ে যাবে। ভাজা মশলা ধনে জিরে গরম মশলা শুকনো লঙ্কা ওটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে মিক্সিতে পিষে নিতে হবে। ওটা হচ্ছে শুকনো মশলা, দই বড়ার ওপর ছড়াতে হবে। আর ভাজা সিমা ভাজা বা ঝুড়ি ভাজা ওপরে ছড়িয়ে দিতে হবে। আর ওই তেঁতুলের চাটনি দিতে হবে, দিয়ে দারুণ খেতে লাগবে। তার সঙ্গে একটু বিট নুন দিতে হবে, লঙ্কা, এবার ধনে পাতা, হ্যাঁ ডেকোরেশনের পার্ট। এটাই হচ্ছে রেসিপি। না, ভালো করে খুব ফেটাতে হবে, ফেটানোটা ঠিক মতো যদি না হয় তাহলে তখন বেকার, মানে শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে। একটু টাইম নিয়ে ফেটাতে হবে।